আসসালামু আলাইকুম। বেসিক আইটি একাডেমিতে আপনাকে স্বাগতম। আমরা শিখছি একদম নতুনদের জন্য খুবই সহজ পদ্ধতিতে ইংলিশ টাইপিং শেখার জাদুকরি টেকনিক। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইতে রয়েছি আপনাদের সাথে। চলুন শুরু করি কিবোর্ড টাইপিং এক্সপার্ট হওয়ার নতুন ভিডিও। ভিডিও শুরুতেই যে বিষয়টি আমরা শিখব তা হলো একটি কিবোর্ডকে আমরা কিভাবে সঠিক ব্যবহার করব। একটি কিবোর্ডের মধ্যে টাইপ করার যে জায়গাটা রয়েছে বা যে কিগুলো আমরা ব্যবহার করব, আলফাবেট কি অথবা নাম্বার কি, সেই জায়গাটাকে আমরা চারটা ভাগে ভাগ করেছি। প্রথম নাম্বার ভাগ হচ্ছে কিবোর্ডের হোম রু, দ্বিতীয় নাম্বার হচ্ছে কিবোর্ডের আপার রু, 3 নাম্বার হচ্ছে কিবোর্ডের বটম রু অথবা লোয়ার রু, 4 নাম্বার হচ্ছে কিবোর্ডের নাম্বার রু। তো কিবোর্ডের হোম রুর মধ্যে যে অক্ষরগুলো রয়েছে এ এস ডি এফ জি এইচ জে কে এল সেমিক্লোন, তারপর হচ্ছে আপার রুর মধ্যে যে অক্ষরগুলো রয়েছে, লোয়ার রুর মধ্যে যে অক্ষরগুলো রয়েছে এবং নাম্বার রুর মধ্যে যে অক্ষরগুলো রয়েছে। তো কিবোর্ডের এই হোম রু, আপার রু, বটম রু, নাম্বার রু, এই কিগুলো একদম প্র্যাকটিক্যালি দেখতে চাই। আমি চলে যাচ্ছি একটা কিবোর্ডে। তো আমার কিবোর্ড কিন্তু চলে আসলো। এই কিবোর্ডের মধ্যে আমার হোম রু কোনটি, আপার রু কোনটি, লোয়ার রু কোনটি, সে বিষয়টা প্র্যাকটিক্যালি দেখতে চাই। তো কিবোর্ডের মধ্যে এবিসিডি 26টি লেটার রয়েছে। সেই 26টি লেটার বা অক্ষরকে 3টা সারিতে বিভক্ত করা হয়েছে। এই সারিগুলোকে বলা হয় রু। ঠিক আছে, এটা হচ্ছে একদম উপরের সারি, এটা হচ্ছে মাঝখানের সারি, এটা হচ্ছে নিচের সারি। তো আমরা এই লাইন বা সারিগুলোকে কম্পিউটারের ভাষায় বলবো রু। কম্পিউটারে এবিসিডি কিন্তু বৈজ্ঞানিক উপায়ে সাজানো রয়েছে। আমরা যেভাবে ছোটোবেলায় এবিসিডি শিখেছি সেভাবে কিন্তু এখানে এর পরে বি, বির পরে সি এইভাবে দেওয়া নাই। এখানে কিন্তু মনে হবে প্রথম দেখাতে এত উল্টাপাল্টা কেন, এর পরে এস, এসের পরে ডি, এফ, জি, এইচ এইভাবে, তারপর নিচে জেড, এক্স, সি, তারপরে ই, আর, মানে পুরাই উল্টাপাল্টা। হঠাৎ করে আপনি দেখলে মনে হবে এটা এরকম কেন, আমরা এবিসিডি যেভাবে শিখেছি সেইভাবে দিলে অসুবিধা কী ছিল। কিন্তু এখানে বিজ্ঞানীরা অনেক গবেষণা করে বা কম্পিউটার নিয়ে যারা রিসার্চ করে অনেক গবেষণা করে কিন্তু এই যে সাজানোটা সেটা সাজিয়েছে যাতে টাইপটা অনেক সহজ হয়ে যায়, সেই চিন্তা করেই কিন্তু এইভাবে সাজানো রয়েছে। তো আমরা শুরুতেই কিবোর্ডের যে প্রথম ভাগ রয়েছে সেটা হচ্ছে কিবোর্ডের হোম রু, এবং এখানে কিন্তু যে অক্ষরগুলো রয়েছে এ এস ডি এফ জি এইচ জে কে এল সেমিক্লোন। আমরা দেখতে পাচ্ছি কিবোর্ডের এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একদম মাঝ বরাবর এ এস ডি এফ জি এইচ জে কে এল সেমিক্লোন বা কমা এখানে রয়েছে। এই যে সারিটা এটাকে বলা হয় হোম রু। ঠিক আছে, যেহেতু এটা হোম রু, এর উপরে যে সারিটা কিউ ডাব্লিউ ই আর টি ওয়াই ইউ আই ও পি, এই যে সারিটা রয়েছে এবিসিডির, এই সারিটাকে বলা হয় আপার রু। মানে এটা যদি হোম রু হয়, এই হোম রুর উপরে বা হোম রুর যে সারিটা, এই সারির উপরে যে সারিটা, এই সারিটাকে বলা হয় আপার রু, মানে উপরের সারি বা উপরের রু। ঠিক আছে, তো এই শাড়িটার নিচে মানে হোম রুর নিচে যে শাড়িটা রয়েছে জেড এক্স সি ভি বি এন এম, এই যে শাড়িটা, এই শাড়িটাকে বলা হয় লোয়ার রু বা বটম রু। যেহেতু এটা নিচে সেই জন্য এটাকে বলা হয় নিচের শাড়ি বা বটম রু। মনে থাকবে আপনাদের, এটা হচ্ছে হোম রু, এর উপরে যে শাড়িটা সেটাকে বলা হয় আপার রু, এবং এই এবিসিডি যে মাঝখানের হোম রুর নিচে যে শাড়িটা সেটাকে বলা হয় বটম রু অথবা লোয়ার রু। এবং এর পরবর্তীতে 4 নম্বর যে রুটা রয়েছে সেটা হচ্ছে এই লেখাগুলোর উপরে বা আলফাবেট বা এবিসিডিগুলোর উপরে যে শাড়িটা রয়েছে 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9 0, এই যে শাড়িটা, এই শাড়িটাকে বলা হয় নাম্বার রু। তো আমরা কিন্তু এই কিবোর্ডের মধ্যে 4টা রু পেলাম, মানে টাইপিং করার জন্য যে রুগুলো আমাদের প্রয়োজন বা যে কিগুলো আমরা ইউজ করব সেগুলোকে 4টা ভাগ করেছি। একটা হচ্ছে হোম রু, একটা হচ্ছে আপার রু, একটা হচ্ছে বটম রু, একটা হচ্ছে নাম্বার রু। আশা করি এই রুগুলো নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। এই ব্যাপারে আরও বিস্তারিত আমি পরবর্তীতে আলোচনা করব। কিবোর্ডে ইংলিশ টাইপিং করার জন্য আমাদেরকে যে বিষয়গুলো জানতে হবে শুরুতেই, সেগুলো হচ্ছে এবিসিডি। অনেকে বলতে পারে যে এবিসিডি নতুন করে কি শেখার হলো। হ্যাঁ, অবশ্যই শেখার আছে। আপনি তো এ বি সি ডি এই সিরিয়ালে সবসময় লেখে অভ্যস্ত। আজ কিন্তু আমরা ভিন্ন ভিন্ন জায়গা থেকে এবিসিডিগুলো লেখার ট্রাই করব। তো শুরুতেই আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে এই যে স্মল লেটার এ থেকে জেড পর্যন্ত এখানে দেওয়া আছে এবিসিডি 26টি অক্ষর। এই 26টি অক্ষর আমরা আগে লিখতে শিখব,
মানে টাইপ করতে শিখব, যে কীগুলো রয়েছে আলাদা আলাদাভাবে কিবোর্ডের মধ্যে আমরা সেই অক্ষরগুলো খুঁজে খুঁজে বের করে আমরা কিন্তু এবিসিডি এ থেকে জেড পর্যন্ত লিখব, কিন্তু কিবোর্ডের মধ্যে যেহেতু এলোমেলো দেওয়া আছে আমরা এই এলোমেলোগুলো থেকে খুঁজে খুঁজে এবিসিডি আমরা লেখার চেষ্টা করব। তো শুরুতেই কিবোর্ডের মধ্যে এবিসিডিগুলো যেখানে যেখানে রয়েছে আমি সেগুলোকে একটু পরিচয় করে দিচ্ছি। দেখেন এখানে এই যে এটা হচ্ছে এ, এবং এরপরে আপনাকে লিখতে হবে কি বি, বি হচ্ছে এখানে, এরপর হচ্ছে সি, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে এফ, তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে এইচ, আই, জে, কে, এল, এম, এন, ও, পি, কিউ, আর, এস, টি, ইউ, ভি, ডাব্লিউ, এক্স, ওয়াই, জেড। ঠিক আছে, এখন মনে হচ্ছে এত এলোমেলো কেন? তো শুরুতেই কিবোর্ড থেকে আপনার এবিসিডি লিখতে একটু অসুবিধা হবে, কিন্তু আপনি যখন একবার, দুইবার, তিনবার, ঠিক আছে, এইভাবে যদি 10 বার ট্রাই করেন, এই যে আমি কিন্তু এখানে লিখে দিয়েছি 10 বার কিবোর্ড দেখে দেখে টাইপ করতে হবে। ঠিক আছে, এই যে কিবোর্ডটা রয়েছে এই কিবোর্ডটা দেখে দেখে, এখন কিন্তু না দেখার কোনো বিষয় না, কারণ আমি মাত্র শুরু করেছি, আজকে হচ্ছে ডে 2। তো আপনাকে কিন্তু খুঁজে খুঁজে এবিসিডিগুলো লিখতে হবে। আপনি যখন একবার, দুইবার, তিনবার এভাবে 10 বার লিখবেন, দেখবেন এরপরে আপনার হাত কিন্তু অটোমেটিক এবিসিডি যেখানে রয়েছে মানে জেড পর্যন্ত প্রত্যেকটা অক্ষর আপনার মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। তখন কিন্তু আপনি মানে দ্রুত করতে পারবেন। প্রথমবার যতটুকু সময় লেগেছে দ্বিতীয়বার কিন্তু আরও কম লাগবে, তৃতীয়বার আরও কম। যখন 10 বার করবেন প্রয়োজনে আপনি 20 বার করবেন যদি আপনার বুঝতে প্রবলেম হয় অথবা আপনি এবিসিডিগুলো খুঁজতে প্রবলেম হয়। মানে মোট কথা হচ্ছে প্রথমবার আপনার এবিসিডি আগে মুখস্থ করতে হবে। মানে এবিসিডি মুখস্থ আছে, কিন্তু কিবোর্ডের মধ্যে কোন জায়গায় এ রয়েছে, কোন জায়গায় বি রয়েছে, কোন জায়গায় সি রয়েছে, সেই বিষয়গুলো আপনাকে এখান থেকে খুঁজে খুঁজে বের করে আপনি কিন্তু এবিসিডি সঠিকভাবে লিখতে হবে। মানে কিবোর্ডে এলিমেলো দেওয়া আছে, এলিমেলো থাকলেও আপনি কিন্তু সিরিয়ালি এ থেকে জেড পর্যন্ত লিখবেন কয়বার? 10 বার। এই 10 বার ছোটো হাতের বা স্মল লেটার লেখা শেষ হলে আপনাকে কিন্তু ক্যাপিটাল লেটার মানে এবিসিডি বড় হাতের লিখতে হবে। ঠিক আছে, প্রথমে ছোটো হাতের 10 বার, তারপরে এ বি সি ডি জেড পর্যন্ত বড় হাতে যে ক্যাপিটাল লেটার যে এবিসিডি রয়েছে সেটাকে আপনি দেখে দেখে 10 বার টাইপ করবেন। তো আমাদের কি হলো? ছোটো হাতের 10 বার, বড় হাতের 10 বার, কতবার হলো? 20 বার। তো এখানে টাইপ করার জন্য যে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, টাইপ করার জন্য আপনাকে অবশ্যই ফন্ট টাইমস নিউ রোমান এই ফন্টটা সিলেক্ট করে দিতে হবে। যারা ফন্ট সিলেক্ট করতে পারেন না তাদেরকে বলছি, এই যে হোম যে বাটন রয়েছে এই বাটনের মধ্যে যখন আমরা থাকবো এখান থেকে নিচে দেখেন ফন্টের একটা জায়গা রয়েছে। আমি যখন এখানে ক্লিক করবো এর জন্যতে এখানে অনেক ফন্ট থাকবে, আপনাকে খুঁজে এই যে টাইমস নিউ রোমান এই ফন্টটা সেট করে দিতে হবে। এবং এখান থেকে আপনি যে লেখার সাইজ দিবেন, ফন্ট সাইজ, এই যে আমি যে এবিসিডি লিখলাম এখানে এই ফন্ট সাইজটা দেওয়া আছে 48। আপনি এখান থেকে আপনার সুবিধা মতো যেভাবে লিখলে আপনি বড় করে দেখতে পারবেন। ছোট ছোট লিখলে কিন্তু একদম ছোট মনে হবে, দেখতে আপনার অসুবিধা হবে। তাই যেহেতু আপনি নতুন মানে বাচ্চাদের মতো শুরু করছেন এবিসিডি লেখা, তাই আপনাকে এই ফন্ট সাইজটা একটু বড় করে লিখলে সুন্দর হবে। দেখেন আমার এই লেখাটা রয়েছে কিন্তু 16, আর এবিসিডি লিখলাম কিন্তু আমি 48 সাইজে। ঠিক আছে, তাই আপনিও এখান থেকে এই যে 48 অথবা 50 অথবা আরেকটু কম বেশি হতে পারে, আপনি এবিসিডিগুলো ট্রাই করবেন। প্রথমে এ থেকে জেড পর্যন্ত একবার লেখার পরে আপনার স্পিডটা কিন্তু একটু বেশি হবে, তারপর আবার একবার, তারপর আবার একবার, এভাবে আপনি 10 বার এবিসিডি লিখবেন, সেটা হচ্ছে স্মল লেটার ছোট হাতের। ঠিক আছে, যখন আপনার 10 বার শেষ হয়ে যাবে তখন আবার আপনি বড় হাতের লেখা শুরু করবেন। আর বড় হাতের লেখার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কিবোর্ডের মধ্যে একটা অপশন রয়েছে ক্যাপস লক। আপনি যখন নর্মালি কিবোর্ডের মধ্যে এ প্রেস করবেন তখন কিন্তু ছোট হাতের এ আসবে, আর যখন এই ক্যাপস লকে একটা ক্লিক করে দিবেন তখন কিন্তু এখানে একটা লাইট জ্বলবে ক্যাপস লকের মানে বড় হাতের ওঠার জন্য। তো আপনি যখন এই ক্যাপস লক বা এই লাইটটাই জ্বলবে, ক্যাপস লকে দিয়ে ক্লিক করবেন এতে বা বিতে বা সিতে, তখন কিন্তু আপনার লেখাগুলো বড় বড় হবে। তো এই বিষয়গুলো আরও প্র্যাকটিক্যালি আমি দেখাবো, কারণ এখন কিন্তু আমি ভার্চুয়াল যে কিবোর্ড এটাতে দেখালাম। এর পরবর্তী ক্লাসে আমি কিন্তু সরাসরি আমার যে কিবোর্ড রয়েছে আমি যেটা ব্যবহার করি সেখানে আপনাদেরকে দেখাবো কোন কির মধ্যে কিভাবে কোন আঙুল রাখতে হবে, কোনটা দিয়ে শুরু করতে হবে বা কোনটার পরে কোনটা লিখতে হবে, তার বিস্তারিত কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিও দেখা বন্ধ করে এখন আপনি আপনার কম্পিউটারে চলে যান এবং এমএস ওয়ার্ড ওপেন করেন। সেখানে এ থেকে জেড পর্যন্ত 26টি অক্ষর 10 বার লিখবেন, ছোট হাতের 10 বার এবং বড় হাতের 10 বার। এই লেখাগুলো শেষ করে
তারপর আবার ভিডিওতে আসবেন। তো আমি আশা করি এতক্ষণ আমার ভিডিও বন্ধ করে আপনি ফাঁকে 10 বার 10 বার 20 বার এবিসিডিগুলো টাইপ করে আসছেন। আমার মনে হয় আপনি কিন্তু কিবোর্ডের মধ্যে এ থেকে জেড পর্যন্ত 26টি অক্ষর চিনে ফেলেছেন। আপনি কোন জায়গায় কোন অক্ষরটি রয়েছে সেটা আপনি বুঝতে পেরেছেন। তো এই কাজটা যদি আপনার কমপ্লিট হয়ে থাকে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এ থেকে জেড অল আলফাবেট মানে 10 বার কিবোর্ড দেখে দেখে টাইপ করতে হবে। এখানে দেখেন একটা শব্দ রয়েছে, দ্য কুইক ব্রাউন ফক্স জাম্প ওভার দ্য লেজি ডগ। এই যে একটা বাক্য রয়েছে, এই বাক্যটার মধ্যে এ থেকে জেড পর্যন্ত মোট 26টি অক্ষর রয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই শব্দটা অবশ্যই আপনার খাতার মধ্যে লিখে রাখেন, দ্য কুইক ব্রাউন ফক্স জাম্প ওভার দ্য লেজি ডগ। মানে এই শব্দটার মধ্যে এ থেকে জেড পর্যন্ত 26টি অক্ষর রয়েছে। আপনি যেহেতু এবিসিডি এখন দেখে দেখে লিখতে পারেন, এখন আপনি এই লাইনটা মুখস্থ করবেন, দ্য কুইক ব্রাউন ফক্স জাম্প ওভার দ্য লেজি ডগ। তো এই লাইনটা যখন আপনি 10 বার দেখে দেখে লিখবেন এবং ছোট হাতের লিখবেন এবং এরপরে আবার 10 বার বড় হাতের লিখবেন। তো যখন দেখে দেখে 20 বার হয়ে যাবে, ছোট হাতের 10 বার বড় হাতের 20 বার, তখন আপনি শুরু করবেন না দেখে। মানে আপনার যেহেতু বাক্যটা মুখস্থ আছে, দ্য কুইক ব্রাউন ফক্স জাম্প ওভার দ্য লেজি ডগ, এই বাক্যটি এখন আপনি মুখস্থ লেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার এবিসিডি হয়ে গেল। ঠিক আছে, তো আমি আশা করি আজকে আপনাদেরকে এবিসিডি শেখাতে পারলাম। একটা কিবোর্ডের মধ্যে এর পরে বি, বির পরে সি, সির পরে ডি, ডির পরে ই, ইর পরে এফ, কোন জায়গায় কোন অক্ষরটি রয়েছে আপনি দেখে দেখে খুঁজে লিখতে পারেন। আপনি এখনই কিন্তু একটু ট্রাই করতে পারেন যে আপনি যখন আজকে শুরু করেছেন, এর আগে আপনি কিবোর্ড ধরেন নাই, আজকে এই ভিডিওটা যখন আপনি কমপ্লিট করেছেন অথবা 10 বার 10 বার 20 বার যখন এবিসিডি লেখা শেষ, তারপর আমি যে বাক্যটা দিয়েছি, দ্য কুইক ব্রাউন ফক্স জাম্প ওভার দ্য লেজি ডগ, এই বাক্যটা যখন আপনার 20 বার লেখা হয়ে গেছে, তখন কিন্তু আপনার কিবোর্ডের এবিসিডি লেখা আপনার শেষ। আমি আশা করব আমার পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনি সকাল বিকাল 2 বেলা টাইম করে এবিসিডি 10 বার ছোট হাতের আবার 10 বার বড় হাতের, এবং আমি যে বাক্যটা লিখে দিয়েছি এই বাক্যটা আপনি 10 বার 10 বার 20 বার লিখবেন। প্রথমে ছোট হাতের 10 বার, তারপর বড় হাতের 20 বার। ঠিক আছে, আশা করি পরবর্তী ভিডিওতে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখব। এর পরবর্তী ভিডিওতে বা ডে 3তে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে এই কিবোর্ডের মধ্যে যে এ, এস, ডি, এফ কোন জায়গায় আমরা কোন আঙুল রাখবো, এবং আমরা কিবোর্ডের কিগুলো মুখস্থ করার জন্য যেভাবে প্র্যাকটিস করা দরকার সেই বিষয়গুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পরবর্তী ভিডিও দেখে আপনি আপনার কিবোর্ড স্পিডটাকে বাড়িয়ে নেওয়ার চেষ্টায় এগিয়ে যাবেন। ইংলিশ টাইপিং শেখার ভিডিওটি আপনার কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগা বিষয়টি আমাকে জানিয়ে দিন। আগামী পর্বে ইংলিশ টাইপিং সিরিজের আরও অনেকগুলো নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।